আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নলেজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বিশ্বের সর্বপ্রথম 21 ফেব্রুয়ারি 1804 সালে বাষ্পচালিত রেলওয়ে যাত্রা শুরু হয়েছিল। সেই থেকে কালের বিবর্তন এবং আধুনিক বিজ্ঞানের উন্নতির সাথে বর্তমানে রেলওয়ের যে উন্নতি হয়েছে তা মানুষের জন্য আসলে একটি আশীর্বাদ। রেলওয়ের উন্নতির কারণে বর্তমানে মানুষের জীবনযাত্রার মান যেমন অনেক সহজ হয়েছে এবং কমে গিয়েছে বিভিন্ন পণ্য পরিবহন খরচ। পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার কিলোমিটার বিস্তৃত রেলপথ রয়েছে, যে রেলপথগুলো বিভিন্ন নদী, সমুদ্র, পাহাড় বা সমতল ভূমির উপর দিয়ে অতিক্রম করেছে এবং কিছু কিছু রেলপথ এমন এমন বিপজ্জনক জায়গার উপর দিয়ে অতিক্রম করেছে যা কল্পনা করতেও ভয় লাগে। এমনই 6টি রেলপথ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। রামেশ্বরমের পাম্বান সেতু, ভারত। ভারতের সমুদ্র সেতুগুলির মধ্যে থেকে সবথেকে পুরনো হলো রামেশ্বরমের পাম্বান সেতু। 1940 সালে এটি তৈরি হয়েছিল। এর দৈর্ঘ্য 2 কিলোমিটার। এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে পাম্বান দ্বীপকে যুক্ত করে। 143টি কংক্রিটের স্তম্ভ রয়েছে এই সেতুতে। এই স্তম্ভগুলি সমুদ্রের লবণ জল আর ঝোড়ো হওয়ার প্রায় প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হয়, তাই প্রায় প্রতিদিনই এর মেরামত করার প্রয়োজন হয়। বার্মা রেলওয়ে, মায়ানমার। ডেথ রেলওয়ে অর্থাৎ মৃত্যু রেলপথ নামে পরিচিত মায়ানমারের এই বার্মা রেলপথ, এটি বানানো হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। জাপানি সেনারা এই রেলপথটি তৈরি করেছিলেন। এই রেলপথটি তৈরি করার সময় 1,10,000 শ্রমিক উপর থেকে পড়ে মারা যান, তাই এর নামকরণ করা হয় ডেথ রেলওয়ে। 1-2 কিলোমিটার নয়, এর দৈর্ঘ্য 415 কিলোমিটার। এর এক পাশে রয়েছে গভীর খাদ, অন্য পাশে রয়েছে খাড়াই পাহাড়। ট্রেন আলাস নিউবস, আর্জেন্টিনা। দ্য ট্রেন টু দ্য ক্লাউডস নামে পরিচিত আর্জেন্টিনার ট্রেন এর নিউ লিউবাস রেলপথটি, এটি পৃথিবীর উচ্চতম রেলপথের মধ্যে একটি। এর দৈর্ঘ্য 209 কিলোমিটার। রেলপথটির মধ্যে রয়েছে 29টি ব্রিজ, 21টি টানেল। এই সেতু বানাতে সময় লেগেছিল 27 বছর। এটি বানানোর সময় উপর থেকে পড়ে প্রায় 500 জন শ্রমিকের মৃত্যু হয়েছিল। ফেরুকারেল সেন্ট্রাল আন্দিনো, পেরু। আন্দিস পর্বতমালায় রয়েছে আরও একটি বিপজ্জনক রেলপথ। এটি হলো পেরুর ফেরুকারেল সেন্ট্রাল আন্দিনো। এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম রেলপথ। এর দৈর্ঘ্য 535 কিলোমিটার। এই রেলপথটিতে রয়েছে 61টি সেতু ও 65টি টানেল। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 15,867 ফুট। এটি তৈরি করা হয়েছিল 1871 সালে, আর তৈরি করতে সময় লেগেছিল 5 বছর। এই এত উচ্চতায় থাকার কারণে এখানে হাওয়ার পরিমাণ অত্যাধিক, তাই এই রেলপথে ট্রেন খুবই ধীর গতিতে চলে। জেলমারবান ফার্নিকুলার, সুইজারল্যান্ড। ইউরোপের সবচেয়ে খাড়া রেলপথ হচ্ছে এটি। কোনো কোনো জায়গায় এটি 80 ডিগ্রির থেকেও বেশি খাড়া। 1926 সালে এটি তৈরি করা হয়েছিল। এটি অত্যন্ত বিপজ্জনক একটি রেলপথ। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।